তাহলে আমি কি বললাম যে কিডসকে রোমান্টিক বলা হতো, এসকেপিস্ট বলা হতো। তিনি এসকেপ কোথায় করতেন? হেলেনিক বিউটিতে। এই হেলেনিক বিউটিটা শুনে আহ, তোমাদের কি আশ্চর্য লাগলো বা জানি না এরকম মনে হলো? বলো। উনাকে বলা হতো তিনি হচ্ছেন সেন্সুয়াস পোয়েট। ঠিক আছে, তাহলে আমরা একটা জিনিস পড়বো, মানে জানবো আর কি, যে ওয়েদার সরি হোয়ার অ্যাজ কোলারিজ সুপার ন্যাচারালাইজেস দ্য নেচার। মানে কোলেরিজ কি করেছিলেন, নেচারটাকে সুপার ন্যাচারালাইজ করেছিলেন। মানে উনি সুপার ন্যাচারাল জিনিস নিয়ে নিয়ে ডিল করতেন। ঠিক আছে, এবার আহ, এই ওয়ার্ডসওয়ার্থ ন্যাচারালাইজেস দ্য নেচার। ঠিক আছে, তিনি কি করতেন, নেচারটাকে একদম ন্যাচারাল করে দেওয়ার চেষ্টা করতেন। আমাদের কমন ডে টু ডে অ্যাফেয়ার, কমন প্লেস ব্যাপারগুলোকে নিজের কবিতায় রাখতেন। তাহলে ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে ন্যাচারালাইজেস দ্য নেচার। তারপরে কি শেলি? কি শেলি হচ্ছে ইন্টেলেকচুয়ালাইজেস দ্য নেচার। শেলি কি করতেন, নেচারকে ইন্টেলেকচুয়ালাইজ ওয়েতে দেখতেন। ঠিক আছে, নেচারকে একটা আইডিয়াল দিয়ে সবসময় বিচার করার চেষ্টা করতেন। তিনি অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি নিয়ে চিন্তা করতেন নেচারের। ঠিক আছে, আর এই যে আমাদের কিডস, কিডস হচ্ছেন সেন্সুয়াস পোয়েট। তিনি নিজের সেন্স দিয়ে নেচারের বিউটিটাকে অনুভব করতেন। ঠিক আছে, আমরা যদি ধরে তাহলে কি, যে একটা গাছকে দেখে তাহলে সেলি ভাববে যে এটার কতটা কোয়ালিটি আছে, আমাদেরকে রক্ষা করে, আমাদের শেড দেয়, আমাদের অনেক ভালো ইয়ে করে। ঠিক আছে, প্রোটেক্ট করে। এরকম ভাবে ভাববে হচ্ছে আমাদের সেলি। কিন্তু যখন মানে কিডস ওটাকে এনজয় করার চেষ্টা করবে, তখন ও গাছে হাত দিয়ে দেখবে, ইস, গাছের পাতাটা কি নরম। আমি গাছকে ছুঁয়ে আনন্দ পাই, গাছের তলায় বসে গাছকে অনেকক্ষণ ধরে দেখে দেখে আনন্দ পাই। এই যে ফুলের গন্ধ আছে, ফুলের গন্ধ থেকে আমি আনন্দ পাই। তো এই যে আমাদের সেন্সেস দিয়ে দেখে আনন্দ পাচ্ছি, ছুঁয়ে আনন্দ পাচ্ছি, তারপরে গন্ধ শুকে আনন্দ পাচ্ছি, এগুলো তো সব ইন্দ্রিয় ইন্দ্রিয় জিনিস, মানে সেন্সেস দিয়ে বোঝা যায়। তো এই সেন্সেস দিয়ে বুঝে যেটা আনন্দ পাওয়া যায়, কি সেরকম আনন্দটাই পেতে নেচার থেকে। এটা আমরা যখন এটা কবিতা পড়বো তখন ঠিক জানতে পেরে যাবো যে হ্যাঁ, আমরা এই জিনিসটা পাচ্ছি কিনা, সেন্সুয়াসনেস জিনিসটা পাচ্ছি কিনা, পেয়ে যাবো। এবার হেলেনিক বিউটি, তিনি হেলেনিক বিউটিতে এস্কেপ করে যেতেন। কিভাবে হেলেনিক বিউটি, কোন জিনিসটা হেলেনিক বিউটি? গ্রিক বিউটিটা হচ্ছে হেলেনিক বিউটি। মানে যখন হেলেনিক যে এপিথেটটা বা অ্যাডজেক্টিভটা ইউজ হয়েছে, তার মানে হলো রিলেটেড টু গ্রিক। এর মানে হেলেনিকের আহ, এবার হেলেনিক কথাটা কেন আসলো? আহ, যেহেতু আহ, আমরা জানি যে এই হেলেনের ব্যাপারটা আছে, যে স্টোরিটা তোমরা জানো আশা করছি সবাই। তো কিসের গ্রিক, গ্রিক অনেকটা সিনোনিমাস উইথ হেলেন। সেই জন্য গ্রিকের এইটাকে, বিউটি গুলাকে হেলেনিক বিউটি বলা হয়। তাহলে আমরা হেলেনিক মানে এটুকু জেনে রাখবো আপাতত যে রিলেটেড টু গ্রিক। তাহলে গ্রিক বিউটিটা হয়ে গেল হেলেনিক বিউটি। তাহলে আমরা তো জানি যে গ্রিক গডেস, গড নিয়ে ক্রিকেটস অনেক কথা বলেন। এর মানে তিনি ওইসব বিউটিতে হারিয়ে যেতেন, পালিয়ে যাওয়ার চেষ্টা করতেন। ঠিক আছে, সেই জন্য তিনি এসকেপিস্ট। তিনি এই দুঃখ বেদনাময় পৃথিবী থেকে বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করতেন, যে না, এখানে আমি থাকতে পারবো না, এখানে খুব দুঃখ বেদনা, আমি চলে যাবো সেই সুখের জগতে। গ্রিক বিউটি মাধ্যমে আমি সুখের জগৎ চলে যাবো, পাখির জগৎ চলে যাবো, এসকেপ করার চেষ্টা করবো। এবার রোমান্টিক তো জানোই, রোমান্টিক এদের ছিলেন, নেচারকে প্রায়োরিটি দিতেন, লিরিক্যাল লিরিক্যাল জিনিসগুলো তুলে ধরতেন, এইসব রোমান্টিক ফিচার। ঠিক আছে, তাহলে আমরা ইন্ট্রোডাকশন থেকে
এইবার একটু এসে যাব, নেক্সট পেজে চলে যাব কবিতার মধ্যে। এবার যেটুকু বোঝালাম সেটুকুতে যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে একটু বল, যে কেউ হেলেনিজম বুঝতে পারলে না বা কিছু। কোনো সমস্যা নেই? চলো তাহলে আমি এগোচ্ছি। হ্যাঁ, তাহলে এবার কবিতাটা পড়ছি। মাই হার্ট একস উইথ এ ড্রাউজি numbness pains my sense as though of hemlock I have drunk. বলছে আমার হৃদয় ব্যথা করছে। এক মানে ব্যথা করা, তোমরা জানো হেড এক, এক মানে ব্যথা করা। আমার হৃদয় ব্যথা করছে, আমার হৃদয় ব্যথা করছে, অ্যান্ড এ ড্রাউজি নামনেস পেন। আর কেন যেন কেমন যেন একটা মাথা ঘোরা নামনেস রয়েছে। আর সেন্স মাই সেন্স, আমার যে সেন্সটা আছে সেটা সেটা কেন নাম হয়ে আসছে। যেমন আমাদের ধরে নাও একটা হাতে বা পায়ে অনেকক্ষণ ধরে যদি রক্ত না যায়, ঠিক আছে, তখন সেই জায়গাটা নাম হয়ে যায়। ঠিক আছে, তো নাম হয়ে যায় মানে কি, ওইটা ওই ওই যে জায়গাটা নড়ে না চড়ে না, ঠিক আছে, কেমন একটা আধমরা টাইপের হয়ে যায়। ঠিক আছে, তো কবি বলছে যে আমার হৃদয়ের বা আমার সেন্সেস এর এই জিনিসটা হচ্ছে যে আমি আহ, মানে আমার সেন্সটা ঠিক থাকছে না, আমি যেন ঠিকঠাক চিন্তা করতে পারছি না। আমার হৃদয় ব্যথা করছে আর আমার সেন্সটা ঠিকঠাক থাকছে না। অ্যাজ দো অফ হেমলক আই হ্যাড ডান, মনে হচ্ছে আমি হেমলক খেয়ে নিয়েছি। হেমলক হচ্ছে একটা বীজ, হেমলক হচ্ছে একটা বীজ যেটা খেয়ে নিলে তোমার ধীরে ধীরে হাত পা অসাড় হয়ে যায়, আর অসাড় হয়ে একটা সময় মারা যায়। তো আমার হৃদয় ব্যথা করছে, আমার চলে যাচ্ছে ধীরে ধীরে, মানে আমি সেন্সলেস হতে যাচ্ছে এরকম মনে হচ্ছে। অ্যাজ দো হেমলক আই হ্যাড ড্রাঙ্ক, যেন মনে হচ্ছে যে আমি হেমলক অর এমটিড, আর যেন মনে হচ্ছে যে আমি এমটি করে ফেলেছি, মানে খালি করে দিয়েছি, সাম ডাল অপিয়েট। তো বলছে আমি আহ, কি করেছি, এমটি করে দিয়েছি ডাল অপিয়েট। অপিয়েট মানে হচ্ছে ওপিয়াম, ঠিক আছে, ওপিয়াম টু দ্য ড্রেনস। টু দ্য ড্রেনস মানে শেষ পর্যন্ত, ড্রেন মানে হচ্ছে একদম নিচু পর্যন্ত, নিচু পর্যন্ত আমি শেষ করে দিয়েছি। কি শেষ করে দিয়েছি? ওপিয়াম। হেমলকের মতো ওপিয়ামও হচ্ছে এই একই জিনিস, ঠিক আছে, ওইটাও কি একটা বিষ টাইপের জিনিস। তো যে জিনিসটা আমি মনে হচ্ছে ওটাকে এমটি করে দিই, এক গ্লাস ভর্তি ছিল পুরো গ্লাসটাকে এমটি করে দিয়েছি, খেয়ে নিয়েছি। 1 মিনিট পাস্ট, 1 মিনিট কিন্তু পেরিয়ে গেল। 1 মিনিট পাস্ট, লিদি ওয়ার্ডস হ্যাড সাঙ্ক। এইটার মানে করবে লিদি ওয়ার্ডস হ্যাড সাঙ্ক, আই হ্যাড সাঙ্ক টুয়ার্ডস দ্য লিদি। এটার মানে করবে আই হ্যাড সাঙ্ক টুয়ার্ডস দ্য লিদি, মানে হলো যে লিদি হচ্ছে একটা রিভার অফ ফরগেটফুলনেস, রিভার অফ ফরগেটফুলনেস। তো বলছে যে আই হ্যাড সাঙ্ক টুয়ার্ডস দ্য লিদি, মানে আমি সবকিছু ভুলতে চলেছি, মানে আমার সেন্সটা চলে যাচ্ছে, আমার হৃদয় ব্যথা করছে, আমার সেন্সটা চলে যাচ্ছে। 1 মিনিট চলে গেল, আর মনে হচ্ছে যেন আমি সবকিছু ভুলতে যাচ্ছি। তো তুমি যখন কেউ যখন বিষ পান করে নেবে, তখন ওর স্মৃতিগুলো ধীরে ধীরে বিস্মৃতিতে পরিণত হবে, ও কিছুই মনে থাকবে না। তখন এই ফিলিংটা কবি বলছে যে আমি সবকিছু ভুলতে যাচ্ছি। লিদি ওয়ার্ডস অ্যাট সাম, কি বললাম, আই এম ফরগেটিং এভরিথিং, আমি সবকিছু যেন ভুলে যাচ্ছি, লিদির দিকে চলে যাচ্ছি, মানে আমি রিভার অফ ফরগেটফুলনেস এর দিকে চলে যাচ্ছি, আমি সবকিছু যেন ভুলে যাচ্ছি। আই এম ফরগেটিং এভরিথিং, ঠিক আছে। ইট ইজ নট, বলছে ইট ইজ নট থ্রু দ্য এনভি অফ দ্য হ্যাপি লর্ড, আমি যে এই সবকিছু ভুলে যাচ্ছি, আমার হৃদয়ে ব্যথা করছে, বা আর ড্রাউজি নামনেস পেইন্স করছে, যাই হচ্ছে আমার সাথে এখন পর্যন্ত যাই হচ্ছে, এটা কিন্তু তোমার যে আমি
তোমার এসে হিংসে হয়ে করছি, হিংসে করে হচ্ছে এরকম, এটা কিন্তু নয়। এটা আমি তোমার যে হ্যাপি লট, তাই মানে তোমার তোমার যে হ্যাপি লট, তোমার যে এত সুন্দর ভাগ্য, এত সুন্দর ভাগ্য দেখে যে আমার হিংসে হচ্ছে বলে আমি এরকম অনুভব করছি না, বাট বিং টু হ্যাপি, বরং বরং আমি তোমার সুখে এত বেশি সুখী হয়ে গেছি যে এই ফিলিং গুলো আমি অনুভব করছি। মনে হচ্ছে যে আমি সবকিছু ভুলে যাচ্ছি, আমি পাগলের মতো হয়ে যাচ্ছে, সবকিছু ভুলে যাচ্ছি। এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলো হওয়ার একমাত্র কারণ হলো আমি তোমার আনন্দে অনেক বেশি আনন্দিত। আই এম বিং টু হ্যাপি ইন দ্য হ্যাপিনেস। আমি তোমার আনন্দে অতিরিক্ত আনন্দিত হয়ে পড়েছি, মানে যতটা আনন্দিত হওয়ার কথা না, তত তত আনন্দিত হয়ে গেছি। সেই জন্যে আমার এইরকম অবস্থা। দ্যাট দাও লাইট উইংড ড্রায়াড অফ দ্য ট্রিজ, তুমি যে লাইট উইংড, তোমার উইংটা হচ্ছে লাইট, তোমার উইংটা হচ্ছে লাইট উইং ড্রায়ার, তুমি হচ্ছে লাইট উইং ড্রায়ার। ড্রায়ার মানে হচ্ছে পরি। তো তুমি হচ্ছে ওই গাছের পরি, নিম্ফ অফ দ্য ড্রায়ার। তো ড্রায়ার মিনিং করবে নিম্ফ। লাইট উইংড, ও লাইট উইংড কেন? আহ, এই গাছ থেকে এই গাছে উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এবার দেখবে যে কোনো কিছু লাইট হয়ে যায়, আমরা যখন খুব আনন্দিত হয়ে যাই, তো তখন দেখবে যে মনে হচ্ছে আমার এই হৃদয়টা উড়ছে, আমি যেন উড়ে বেড়াই, এরকম একটা আনন্দ হয়। তখন আমাদের হৃদয়টা হালকা হয়ে যায়। তো ওই বলছে যে আমি তুমি হচ্ছে লাইট উইং ব্র্যান্ড, তোমার তুমি এখানে ওখান থেকে উড়ে বেড়াও, আনন্দে থাকো সবসময়। মেন কারণ হচ্ছে যে তুমি খুবই আনন্দে আছো, সেই জন্য তুমি লাইট উইংড, তোমার উইংটা হচ্ছে লাইট। তুমি সেরকম ভাবে উড়ে বেড়ায় এক গাছ থেকে আরেক গাছে ইন সাম মেলোডিয়াস প্লট। আর তুমি যেখানে যাও সেটা হচ্ছে সুরের দেশ। মেলোডিয়াস প্লট, প্লট মানে জায়গা, আর মেলোডিয়াস মানে হচ্ছে সুরেলা। তুমি যেখানে থাকো সেই জায়গাটা হচ্ছে মেলোডিয়াস প্লট, সুরের দেশ। দেশ তো কোনোদিন সুরের হয় না। এর মানে কি, যে ওই জায়গাটা হচ্ছে নাইটিঙ্গেল গান গাইছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে একটা জায়গা থেকে গানের শব্দ আসছে। তখন আমি বললাম শোনা যাচ্ছে না কিছু, আওয়াজ আসছে না। আচ্ছা, এখন শোনা যাচ্ছে? হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে। এখন যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই লাস্ট কতদূর শুনতে পেয়েছো তোমরা? লাস্ট কতদূর শুনতে পেয়েছো? আমি তো মেলোডিয়াস প্লটের পরে একটু শুরু হলো, তখন থেকে আর শুনতে পাইনি। আচ্ছা, মেলোডিয়াস প্লট। তো মেলোডিয়াস প্লট বলতে কি বোঝাচ্ছে, যে সুরের দেশ। তো এখানে কোনো একটা জায়গা তো সুরেলা হয় না। তো কি, এখানে হচ্ছে ট্রান্সফার্ড এপিথেট ইউজ করা হয়েছে, যে এই নাইটিঙ্গেলের গানটা হচ্ছে সুরেলা, আর ও যেই জায়গাটা থেকে গান করছে সেই জায়গাটাকে তোমার আমি বলে দিলাম সুরেলা,
জায়গা থেকেও গান করছে, ও একটা সুরের বেস থেকে গান করছে। এর মানে আমি নাইটিঙ্গেলের গানটাকে আমি সেই জায়গার সঙ্গে ট্রান্সফার করে দিলাম এপিথেটটা। সেই জন্য এটা একটা হচ্ছে এপিথেট, যেটার নাম হচ্ছে ট্রান্সফার্ড এপিথেট। একটা জিনিস থেকে আর একটা অন্য জিনিস আমি ট্রান্সফার করে দিলাম। ট্রান্সফার্ড এপিথেটের একটা সাধারণ উদাহরণ হলো আই ওয়েন্ট আই ওয়েন্ট ইন এ ওয়ারি ওয়ে। তো আমি চলেছিলাম ক্লান্ত পথে, আমি চলেছিলাম ক্লান্ত পথে। তো দেখো, পথটা তো ক্লান্ত নেই, ক্লান্ত ছিলাম আমি, কিন্তু আমি বলে দিলাম আমি ক্লান্ত পথে চলেছিলাম। তো সেই রকম ভাবে আমার ক্লান্তিটাকে আমি পথে ট্রান্সফার করে দিলাম। তো এটা হয়ে গেল একটা ট্রান্সফার ডিভিসি। সেরকম ভাবে আমি যখন সুরেলা দেশ বলছে কবি, তখন আহ, আহ, কি বলতে চাইছি যে দেশটা সুরেলা নয়, বরং নাইটিঙ্গেলের গানটা হচ্ছে সুরেলা। তো এইভাবে ট্রান্সফার ডিভিসি ইউজ করা যায়। এইবার অফ সাম বিচ এন্ড গ্রিন। এবার দেখো, বিচ এন্ড গ্রিন, বিচ একটা গাছ, কিন্তু কি করলো কবি, এলোমেলো করে দিল, গ্রিন বিচ না বললে বলে দিল বিচ এন্ড গ্রিন। ঠিক আছে, আহ, কবিদের একটা লাইসেন্স থাকে, ওরা করতে পারে। ঠিক আছে, বিচ এন্ড গ্রিন, এই বিচটা যেটা নাউন সেটাকে করে দিল অ্যাডজেক্টিভ, আর যেটা গ্রিন যেটা অ্যাডজেক্টিভ সেটাকে করে দিল নাউন। বিচ এন্ড গ্রিন মানে বলতে চাইলো বীজ দিয়েই ভর্তি হয়ে আছে জায়গাটা, আর যেটা পুরো চারিপাশটাকে সবুজ করে রেখেছে। অ্যান্ড শ্যাডোজ নাম্বারলেস, আর এখানে প্রচুর শ্যাডোজ, নাম্বারলেস শ্যাডোজ, অসংখ্য শ্যাডোজ। ঠিক আছে, সিঙ্গেস্ট অফ সামার ইন ফুল থ্রোটেড ইজ, যেটা কি করছে, সিঙ্গেস্ট অফ সামার, সামারের গান গাইছে, মানে গ্রীষ্মকালের গান গাইছে, গ্রীষ্মকালের মহিমার গান গাইছে। সিঙ্গেস্ট অফ সামার ইন ফুল থ্রোটেড ইজ, গলা ছেড়ে গান গাইছে, গলা ছেড়ে গ্রীষ্মের গান গাইছে। এখানে আমরা আমি একটা ট্রান্সফার এর কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ডাল ওপিয়েট। ওপিয়েটটা ডাল নয়, পোয়েট হচ্ছে ডাল। ওপিয়াম কোনদিন ডাল হয় না। ঠিক আছে, তো ডালটা হচ্ছে পোয়েট, যে ওপিয়ামটা পান করছে। এখানেও একটা ট্রান্সফার এপিথেট ছিল, এখানেও একটা ট্রান্সফার এপিথেট, মেলোডিয়াস প্লট। বলো এই স্ট্যান্জা থেকে কোনো কিছু ডাউট থাকলো কিনা? ডাউট থাক, শুনতে পাচ্ছ? হ্যাঁ, ডাউট নেই। তোমরা শুনতে পাচ্ছ? আচ্ছা, ডাউট নেই না? চলো, ডাউট থাকলে কিন্তু জিজ্ঞাসা করবে, নাহলে ছুটে যাবে আবার। তো কবির এই অবস্থা, ঠিক আছে, যে কবির খুব আনন্দিত হয়ে গেছে নাইটিং, আর নাইটিঙ্গেলের গানটা কিরকম, স্পন্টেনিয়াস ফুল থ্রোটেড, মানে ও গলা ছেড়ে গান করছে। এই জিনিসটা বোঝা চলে গেল। এবার তাহলে আমরা চলে আসবো পরের স্ট্যান্ডাতে, যেটা শুরু হচ্ছে, ও ফর এ ড্রাফট অফ ভিন্টেজ দ্যাট হ্যাথ বিন কুলড এ লং এজ ইন দ্য ডিপ ডেপথ আর্থ। আমি এখন তো কিছু বলিনি সেরকম, এখন বলছি শোনো। তো কি হলো, যে ও ফর এ ড্রাফট অফ ভিন্টেজ মানে হচ্ছে যে আমি এখন কি চাইছিলাম, আহ, এক এ গালফ অফ ওয়াইন, এ গালফ অফ ওয়াইন চাইছিলাম, মানে হচ্ছে আহ, এক ঢোক, আমরা ঢোক বলি এসে, যে এক ঢোক মদ চাইছিলাম। ঠিক আছে, এক ঢোক মদ চাইছিলাম, যে মদটা মানে একটু মদ চাই,
এ গাল্প অফ ওয়াইন চাইছিলাম, দ্যাট হ্যাথ বিন কুলড, যেটা অনেক দিন ধরে ঠান্ডা করা আছে, এ লং এজ, অনেক দিন ধরে, ইন ডিপ ডেলভ আর্থ, মানে মাটি খনন করে তার নিচে একটা ঘর বানানো আছে। সেই ঘরে এ, ঠান্ডা জায়গায় অনেক দিন ধরে ঠান্ডা করা আছে, এরকম আমি এক উম, এক ঢোক মদ চাইছিলাম, বা অল্প একটু মদ চাইছিলাম। ঠিক আছে, এটা বলছে টেস্টিং অফ ফ্লোরা, যার টেস্টটা কি হতো ফ্লোরার মতো, ফুলের মতো। ফ্লোরা এবার একটা গ্রিক গডেস, ফুলের দেবীর নাম হচ্ছে ফ্লোরা। টেস্টিং অফ ফ্লোরা, টেস্ট টেস্টটা কিসের মতো হচ্ছে, ফুলের ই থাকতো, মানে ফুল, মদটা ফুল দিয়ে তৈরি থাকতো। অ্যান্ড দ্য কান্ট্রি গ্রিন, আর কি থাকতো ওখানে, দ্য কান্ট্রি গ্রিন, মানে এখানে কান্ট্রি মানে হচ্ছে আহ, তোমার গ্রাম। তো একটা গ্রামের যেরকম একটা সবুজ সবুজে ভরা থাকে, সেরকম একটা আভা এই পেতাম। ডান্স, প্রোভেনকাল সং অ্যান্ড সানবার্ন মার্থ, এখানে আবার ট্রান্সপারেন্ট ইউজ করা হলো। মার্থটা তো সানবার্ন না, সানবার্ন হচ্ছে সেই সব পিপল যারা মদটা তৈরি করেছে। আহ, আনন্দ তো কখনো সানবার্ন হতে পারে না, তো যারা আনন্দ করেছে তারা হচ্ছে সানবার্ন। এবার কি বলতে চাইছে এখানে, এখানে বলছে যে টেস্টিং অফ ফ্লোরা, মানে যেই মদটা ফুল দিয়ে তৈরি, ঠিক আছে, আহ, আর কি, আহ, ফুল ফল ইত্যাদি দিয়ে তৈরি থাকে। আর ওরা যখন এই মদটা তৈরি করে, তো একটা ইয়ে হয়, তোমার ওদের ওখানে একটা ফেস্টিভ্যাল হয়, ঠিক আছে। সেই ফেস্টিভ্যালে কি করা হয়, আহ, তোমার সমস্ত আহ, আঙ্গুরকে বা সমস্ত ফুলকে, যেসব জিনিস দিয়ে মদটা তৈরি হবে সেখানে রেখে দিয়ে ওইগুলোর ওপরেই ডান্স করা হয়, যাতে ওই আঙ্গুরটা থেতলে জলে পরিণত হয়ে যায়। ঠিক আছে, তো মদ তৈরি করার জন্য এরকম একটা ফেস্টিভ্যাল হয়। তো ওই যে ডান্স, ওই ডান্সের যে আনন্দ, সে আনন্দটা যাতে মদে আমি পাই। মদ যখন খাবো, তখন তখন আমি সেই ওরা যে ডান্স করেছিল ওই আনন্দটা যেন পাই, বা ওর ছোঁয়া যাতে আমি পেয়ে যাই। তারপর কি প্রোভেনক্যাল সং, ফ্রান্স, প্রোভেনক্যাল সং হচ্ছে প্রোভেন্স মানে একটা জায়গা, তো প্রোভেন্সের অ্যাডজেক্টিভ হচ্ছে প্রোভেনক্যাল। তো এই প্রোভেনক্যাল সং এর মানে হচ্ছে ওই প্রোভেন্সের সং এর, মানে প্রোভেন্সের সং এর যে একটা ওই আনন্দ, সেই আনন্দটা যাতে আমি ওই মদের মধ্যে পাই। আর কি পাই, সানবার্ন মার্ক, ওই যে রোদে পুড়ে ওরা আনন্দ করতো, ওই আনন্দটা যাতে আমি অনুভব করতে পারি। আমি যখন তাহলে মদটা খাবো, তখন আমি সব রকম জিনিসটা মনে করব, যে গ্রামে এইরকম ভাবে ফেস্টিভ্যালের সময় এরকম ভাবে আনন্দে ওরা এটা তৈরি করেছিল। ওই আনন্দটা যেন মদটা খেয়ে পাই, বা স- সম- শুনতে পাচ্ছো? হ্যাঁ, আমি হ্যালো? শুনতে পাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ? না না, এতক্ষণ শোনা যায়নি। ওই সূর্যে ওই কি ওই আনন্দটা যেন আমি পাই, এই অব্দি শোনা গেছে লাস্ট। আচ্ছা, ঠিক আছে তাহলে। আমি আবার বলছি, তাহলে ওই মদের মধ্যে ওই আনন্দটা যাতে পাই,
সেই কথাটা বলছে। তারপরে ও ফর এ বিকার অফ ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ। তারপরে আবার বলছে যে এক বিকার ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ, মানে ওয়ার্ম সাউথ মানে হচ্ছে যে গ্রীষ্মকালের সময় সাউথে যেই মদটা তৈরি হতো সেই মদটা যেন আমি বিকার ভর্তি পাই। ঠিক আছে, তখন তো এক ঢোক একটু অল্প করে খেতে চাইলো, এখন বলছে ও ফর এ বিকার অফ ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ। এখন বলছে আমি যেন বিকার ভর্তি তোমার ওয়ার্ম সাউথের মদটা পাই। ঠিক আছে, এটা একটা গেল। তারপরে বলছে ফুল অফ দ্য ট্রু দ্য ব্লাসফুল হিপোক্রিট। কি হবে যে যেই মদটা থাকবে সেটা ব্লাসফুল থাকবে। ব্লাস কি করে, মেয়েরা আহ, মেয়েরা ধরে নাও ব্রিটিশের ব্রিটিশের যে মেয়েরা আছে তারা ব্লাশ করলে একটা আহ, মুখে একটা লাল আভা তৈরি হয়। ঠিক আছে, তো কবি বলছে যে এই যে মদটা থাকবে সেই মদটা যেন লাল আভা থাকে, মানে রেড ওয়াইন টাইপের কিছু একটা চাইছে। ঠিক আছে, তো আহ, যে মদটা ও চাইছে সেটা কি, তো ফুল অফ দ্য ট্রু অ্যান্ড ব্লাসফুল হিপোক্রেট। ওর মধ্যে একটা কি থাকবে, লাল ভাব থাকবে। আর হিপোক্রিট কথাটা বললো এই জন্য যে হিপোক্রিটে মাউন্ট হেলিগনে যে হিপোক্রিট ছিল আহ, উম, একটা ফাউন্টেন ছিল। ঠিক আছে, ওই ফাউন্টেনটা হচ্ছে পোয়েটিক ইন্সপিরেশনের জন্য বিখ্যাত। মানে কবি যদি ওই ওই হিপোক্রিনি যে এটা আছে ফাউন্টেনটা আছে সেই ফাউন্টেনের ওয়াটারটা খাই, তাহলে কিন্তু ও পোয়েটিক ইন্সপিরেশন পাবে, ও অনেক কবিতা লিখতে পারবে। ঠিক আছে, তো আহ, এই কবি কি বলছে যে ও এই এটা মদটা এইরকম হবে, এরকম কোয়ালিটির হবে যাতে আমি আনন্দও পাই, আর কিরকম হয় ওটা যেন আমার পোয়েটিক ইন্সপিরেশন হিসেবে কাজ করে। ওই মদটা যাতে আমার পোয়েটিক ইন্সপিরেশন হিসেবে কাজ করে। তারপরে কি, উই ফুল অফ দ্য ট্রু অ্যান্ড দ্য গ্লাস উইথ বিডেড বাবলস। আর মদটা যখন গ্লাসে ঢালবো তখন বাবলস তৈরি হবে। আর বাবলসটা কিরকম তৈরি হবে, মন্ত্র পড়ার সময় যে এই ইয়েগুলো হয়, আহ, গুটিগুলো, তো এই গুটিগুলো যেরকম হয় সেরকম গোল গোল বিডেড বাবল। বাবল মানে তো ফেনা জানোই, ওই রকম গুটি গুটি ফেনা তৈরি হবে উইঙ্কিং আর দ্য ব্রেন, যেটা কি হবে গ্লাসের গ্লাসের চারিদিকে ছড়িয়ে থাকবে। মানে একদম ছবিটা তুলে ধরার চেষ্টা করছি যে মদটা ঢালবে গ্লাসে, গ্লাসে ফোঁটা তৈরি হবে ইসে বিডেড বাবলস এর মতো, আর ওই কানায় কানায় ভর্তি থাকবে গোটা গ্লাস। এই যে একদম ছবি মদ ঢালার যে পরে যে ছবিটা তৈরি হয় পুরো ছবিটা একদম তুলে দেওয়ার চেষ্টা করছে কবি। মানে পেন্টিং পেন্টিং এ পিকচার উইথ ওয়ার্ডস, শব্দ দিয়ে তিনি একদম কবিতাটাকে তুলে ধরার চেষ্টা করছেন, ছবিটা তুলে ধরার চেষ্টা করছেন। এই জন্য সেন্সুয়াস পোয়েট পোয়েট। ঠিক আছে, ঠিক আছে। তারপরে পার্পল স্টেন্ড মাউথ। তারপরে কি হবে, যখন কবি ওই ইয়েটাকে খেয়ে নিবে, মদটাকে খেয়ে নিবে, তখন কি হবে, কবির ঠোঁটে ওই লাল মদগুলো হালকা হালকা হয়ে লেগে থাকবে। আর যখন লেগে থাকবে তখন তো ওর ঠোঁটটা ই হয়ে যাবে, কিরকম থাকবে, পার্পল স্টেন, পার্পল টাইপের একটা দাগ লেগে থাকবে ঠোঁটে। তাহলে কি পার্পল স্টেন্ড মাউথ, ওর মাউথটা হয়ে যাবে পার্পল স্টেইন হয়ে যাবে, পার্পল রঙের হয়ে যাবে। দ্যাট আই মাইট ড্রিঙ্ক, যেটা আমি খেতে পারি, অ্যান্ড লিভ দ্য ওয়ার্ল্ড আনসিন। আর কি করতে পারি, এই পৃথিবীটাকে না দেখে ছেড়ে দিতে পারি। অ্যান্ড উইথ বি ফেড অ্যাওয়ে, আর তোমার সাথে হারিয়ে যেতে পারি। ইনটু দ্য ফরেস্ট ডিম, এই ডিম ফরেস্টে আমি যাতে হারিয়ে যেতে পারি। ঠিক আছে, ডিম ফরেস্ট মানে ডিম মানে হচ্ছে ফরেস্ট ডিম, এটা আবার ইনভার্সন ইউজ করেছে, এগুলো পোয়েটরা করতেই পারে। ডিম ফরেস্ট মানে হচ্ছে যে ফরেস্টে কিছু দেখা যাচ্ছে না, ক্ষীণ। ডিম মানে হচ্ছে ক্ষীণ, অন্ধকার, অবসকিওর ফরেস্ট। তোমার সাথে আমি এই ফরেস্ট ডিম বা ডিম ফরেস্টে হারিয়ে যেতে চাই। চলো, বুঝতে পারলে কিনা বলো এই স্ট্যান্ডাটা। প্রথম লাইনটা কি আছে যে ও ফর এ ড্রপ অফ ভিন্টেজ, ওই মানেটা একটু বুঝতে পারিনি। ও ফর এ ড্রাফট অফ ভিন্টেজ মানে হচ্ছে ও
I wish to have a gulp of wine. আচ্ছা, আমরা বলি না, ও ফর এ রাইড অন দ্য হর্স, এর মানে হলো আই উইশ টু হ্যাভ এ রাইড অন দ্য হর্স। ও ফর এ এখানে কোনো ড্রাফট অফ ভিন্টেজ মানে ও, হ্যাঁ, if I wish to have a glass of wine বা a gulp of wine, এটাই বলতে চাইছে আর কিছু। এখানে কোনো রেটরিক আছে এই লাইনটাতে? রেটরিক বলতে গেলে এক্সক্লামেশন, ও ফর এ ড্রাফট অফ ভিন্টেজ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এক্সক্লামেশন ছাড়া আর কিছু নেই। আর বলো, কারো ডাউট আছে নাকি? হেলেনিজমের এক্সাম্পল, হেলেনিজমের এক্সাম্পল পেয়ে যাবে এই ওই তোমার থার্ড, হ্যাঁ, ফোর্থ স্ট্যান্ডার্ডে পেয়ে যাবে হেলেনিজমের এক্সাম্পল। একটা বলেই দিয়েছি আবার, ওই হিপোক্রেনি, ওটা একটা হেলেনিজমের এক্সাম্পল। তারপরে আর আরো পেয়ে যাবে। ফ্লোরাটা হবে না? ফ্লোরাটা? হ্যাঁ, ফ্লোরা, গ্রিক গড অফ ওয়াইন, এটাও হবে। ফ্লোরা কি গ্রিক গডেস অফ ওয়াইন নাকি রোমান গডেস অফ ওয়াইন? দেখো তো। রোমান। রোমান না? রোমান গডেস অফ ফ্লাওয়ার। হ্যাঁ, সরি, ফ্লাওয়ার। আমি ওই বেকাসের কথা মাথায় ঘুরছি আমার। আচ্ছা, চলো তাহলে তাহলে রোমান হলে থার্ডটা হবে না শুরু না? করছি। হ্যাঁ, ড্রায়াড অফ ট্রিটা, হ্যাঁ ড্রায়াড অফ ট্রিটা হেলেনিজমের এক্সাম্পল হবে। কি বললে তুমি? রোমান হলে হবে না না? না, সাধারণত গ্রিকটাই বোঝায়, গ্রিক লিটারেচার। রোমানটা গ্রিক আর ইনক্লুডেড রোমান হবে বোধহয়। কতটাই দূরে, হ্যাঁ, মোটামুটি ইনক্লুডেডই তো একই হবে জায়গা। বোধহয়, ঠিক আছে। তবে বেসিক্যালি গ্রিকটাই বোঝায়, তবে খুব একটা ইয়ে না, সেপারেট না, দুটোই রোমটা তো বলতে পারো। গ্রিসেই না? গ্রিসেই বলতে ওই কাছাকাছি। উম, চলো পরেরটা শুরু করি। হ্যাঁ, থার্ড নাম্বার। আজকে কটা অবধি পড়াবে? এইটাই লাস্ট স্ট্যান্ডার্ড পড়াবো, তারপরে বাকিটা পরের দিন। ঠিক আছে। ফেড ফার অ্যাওয়ে, ডিসলভ এন্ড কোয়াইট ফরগেট। তাহলে কি আমরা হারিয়ে যাব, ঠিক আছে, তারপরে মিশে যাব এন্ড কোয়াইট ফরগেট, আর সব কিছু ভুলে যাব। তাহলে কি আমরা ফেড ফার অ্যাওয়ে, দূরে হারিয়ে যাব কোথাও, ডিসলভ মানে মিলেমিশে যাব, তারপরে কোয়াইট ফরগেট, আর সব কিছু ভুলে যাব। হোয়াট দাও অ্যামং দ্য লিভস হ্যাজ নেভার নন, যেটা তুমি ওই যেটা তুমি অ্যামং দ্য লিভস, মানে তুমি ওই পাতার মধ্যে থেকে, যেটা তুমি কোনোদিন পাতার মধ্যে থেকে কি বুঝতে পারোনি, দ্য ওয়ারিনেস, দ্য ফিভার এন্ড দ্য ফ্রেট। মানে কবি বলতে চাইছে যে আমি সবকিছু ভুলে যেতে চাইছি। সবকিছুটা কি? দ্য ওয়ারিনেস, দ্য ফিভার এন্ড দ্য ফ্রেট। তাহলে দ্য পোয়েট ওয়ান্টস টু ফরগেট দ্য ওয়ারিনেস, দ্য ফিভার এন্ড দ্য ফ্রেট। আর এই যে ওয়ারিনেস এন্ড দ্য ফিভার এন্ড দ্য ফ্রেট, এটা কে কোনোদিন বুঝতে পারেনি? হু দাও অ্যামংস্ট দ্য লিভস। দাও মানে কে? নাইটিঙ্গেল। এর মানে নাইটিঙ্গেল কোনোদিন এই দুঃখগুলো বুঝতে পারেনি, দ্য ওয়ারিনেস, দ্য ফিভার এন্ড দ্য ফ্রেট, এই দুঃখগুলো কোনোদিন বুঝতে পারেনি। হিয়ার মানে এখানে, হোয়ার মেন সিট অ্যান্ড হিয়ার ইচ আদার গ্রোন, যেখানে মেন কি করে, আহ, বসে থাকে আর একে অপরের গুণগানই শুনে। হিয়ার মানে হচ্ছে হিয়ার ইন দিস ওয়ার্ল্ড, ইন দ্য মান্ডেন ওয়ার্ল্ড। এই মান্ডেন ওয়ার্ল্ডে কি হয়, মেন, মেন বলতে সমস্ত মানুষের কথাই বলছে, মানে মেন উইমেন সবাই। হেয়ার মেন সিট ইচ আদার, ইচ আদার হিয়ার, হিয়ার ইচ আদার গ্রোন, এরা সবাই পরস্পরের গোগানি শোনে।
ওই কমপ্লেন করছে যে আমার জীবনে খুব দুঃখ রে ভাই, ওইও বলছে, আর একজন বলছে যে আমার জীবনে খুব দুঃখ রে ভাই। ওর নিজের দুঃখ শোনাবে, ও নিজের দুঃখের কাহিনী শোনাবে, আর কেউই অন্য অন্য কারোটা শুনতে চাইবে না। আর যদি শুনেও নেয় কষ্ট করে, তাহলে কিন্তু ওকে আর ডাবল দুঃখের কাহিনী শুনিয়ে ছেড়ে দেবে। ঠিক আছে? তো আমরা এখানে এটাই কাজ করি, কি করি, যে দুঃখের কাহিনী শুনি আর শোনাই। হোয়ার ফিউ, হোয়ার মানে এখানে, যেখানে পালসি কিছু কিছু মানুষকে ঝরিয়ে দেয়। দেখো, আমরা কিসে পড়েছি, আহ, তোমার শেক্সপিয়ারের সনেটে পড়েছিলাম যে রাফ উইন্ডস ডু শেক দ্য ডার্লিং বার্ডস অফ মে। মানে কি, রাফ উইন্ডস কি করে, ডার্লিং বার্ডস অফ মে মানে মে মাসের ওই ফুলের কুড়িগুলোকে ঝরিয়ে দেয়, ছড়িয়ে দেয়। এরকম ভাবে এখানে কি করছে, পালসি, পালসি মানে হচ্ছে প্যারালিসিস, একটা ডিজিজ। পালসিস সেক্স এ ফিউ মানে ঝরিয়ে দিচ্ছে, মানে এখানে ঝরিয়ে দেওয়ার মানে হচ্ছে ওর লাইফটাকে নিয়ে নিচ্ছে, বা ওকে, ওর জীবনটাকে আহ, মানে লিভিং ডেড করে দিচ্ছে। মানে ও একজনকে যদি প্যারালিসিস হয়ে যায়, তাহলে ও তো বেড রিডেন হয়ে যায়, ওর প্রাণ থাকা না থাকা একরকম হয়ে যায়। তো কি করছে, হোয়ার পালসি সেক্স এ ফিউ লাস্ট স্যাড গ্রে হেয়ার, এখানে যে এ ফিউ লাস্ট গ্রে হেয়ার্স আছে, তাদের তাদেরকে ডেড রিডেন করে দেয়, তাদেরকে মেরে ফেলে দেয়, তাদেরকে তার জীবনটাকে নষ্ট করে দেয়। তো এখানে হচ্ছে লাস্ট স্যাড গ্রে হেয়ার, মানে চুলগুলোকে তো নষ্ট করে না, কারণ বলে যাদের চুল থাকে, যাদের গ্রে হেয়ার থাকে, তাদের গ্রে হেয়ার থাকে, গ্রে হেয়ার থাকে বুড়ো মানুষদের। তো বুড়ো মানুষরা প্যারালিসিস হয়ে মরে যায়। তো এখানে কি বললো, যে এখানে প্যারালিসিস বুড়ো মানুষগুলাকে মেরে ফেলে দিচ্ছে। সিনেক ডাকি, যেটা একটা মানুষ আছে, সিনেক ডাকি না মেটোনমিয়া, বোধ হয় এটা মেটোনিমিয়া হবে। এটা একটা ফিল্ম আছে, ঠিক আছে, ওটা আমি পরে বলে দেবো। তো লাস্ট গ্রে হেয়ার দিয়ে অনেকে বুড়ো মানুষকে বোঝাচ্ছে। তো বুড়ো বুড়ো মানুষদের সিম্বল হচ্ছে গ্রে হেয়ার, পার্ট ফর দ্য হোল, সিনেক ডক্টর হবে বলে। তো যাই হোক, হোয়ার ইউথ গ্রোস টেল, দেখো এখনই বললো যে বুড়ো মানুষগুলোকে মারা যায়। তো এখনই বলছে যে হোয়ার হোয়ার ইউথ গ্রোস টেল, বুড়ো মানুষের কথা কি বলবো, যুবক মানুষগুলো ট্রেল হয়ে যায়, থিন একদম ভূতের মতো পাতলা হয়ে যায়, মানে ভূতের মতো পাতলা হয়ে যায়, মানে একদম কঙ্কাল হয়ে যায় এরকম টাইপের। তো কঙ্কালের মতো পাতলা হয়ে যায়, স্পেক্টার থিন। কি হয়, মানুষের যদি ক্যান্সার হয়ে যায়, মানুষের যদি টিউবারকুলোসিস হয়ে যায়, তাহলে একদম পাতলা হয়ে না খেয়ে খেয়ে থেকে একদম একটা থিন, একদম ভূতের মতন কঙ্কালের মতো পাতলা হয়ে যায়, তারপরে মারা যায়। ইউথ মানে ইয়ং, এটাকে তোমার হচ্ছে ইয়ে বলবো অ্যাবস্ট্রাক্ট, কংক্রিট। মানে ইউথ হসপিটাল মানে হচ্ছে ইয়াং পিপল গ্রো পেল, ঠিক আছে, ইয়াং পিপল গ্রো পেল মানে তাহলে যৌবন ক্ষয়ে যাচ্ছে, পাতলা হয়ে মরে যাচ্ছে। যৌবন তো মরছে না, যুবক মানুষ মরছে, সেই জন্য বলছি এটা। তারপরে হোয়ার বাট টু থিঙ্ক ইজ টু বি ফুল অফ সরো, তুমি চিন্তা করবে, চিন্তা করতে গেলে তোমার দুঃখ হবে। মানে তুমি জানিয়ে চিন্তা করো, সেটা দুঃখ ছাড়া তুমি আর কিছুই নেই। মানে তুমি যাবে তাও দুঃখ, এটা করবে তাও দুঃখ, এটা করবে তাও দুঃখ। তুমি চিন্তা করবে মানে দুঃখ নিয়েই চিন্তা করতে হবে, আর অন্য কিছু নেই যে তুমি চিন্তা করতে পারবে। এক চিন্তা করো, তোমার শেষ পর্যন্ত দুঃখই চলে আসবে। হেয়ার থিঙ্ক ইজ টু বি ফুল অফ সরো, তুমি এখানে চিন্তা করলেই দুঃখ হবে আর দুঃখিত হবে। অ্যান্ড লিডেন আই ডেসপেয়ার, আর লিডেন আইট মানে হচ্ছে তোমার এই লিড তো হচ্ছে একটা তোমার সীসা, ঠিক আছে, সীসা হচ্ছে একটা ধাতু। হাই ডেসপেস মানে তোমার ইয়ে যে তোমার চোখে, এখানে আবার তোমার ইয়ে করে দিল, ঠিক আছে, লিডটা নাউন, নাউনটাকে আবার ইয়ে করে দিল, অ্যাডজেক্টিভ করে দিল, ঠিক আছে। তো এখানে বলছে যে আহ, সীসা পড়ে গেলে যেরকম ভারী হয়ে যাবে, তোমার জীবনে এত হতাশা থাকবে যে তোমার মনটা ভারী হয়ে যাবে, তোমার চোখ দেখে সবাই বুঝতে পারবে যে তুমি দুঃখে ভারাক্রান্ত,
ঠিক আছে? তোমার চোখ দিয়ে দুশ্চিন্তায় ঝলকে ঝলকে দেখা যাবে আর কি। ঠিক আছে, পরিষ্কার ভাবে তোমার চোখে দেখা যাবে যে তুমি ডিপ্রেসড, তুমি ডিপ্রেশনে ভুগছো, মানে তোমার চোখে শুধু দুশ্চিন্তা। হোয়ার বিউটি ক্যানট কিপ হার লাস্টার সাইজ, এখানে আবার বিউটি বিউটি হয়ে যাচ্ছে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন, কংক্রিটের জন্য বলতে বিউটি ক্যানট কিপ হার লাস্টার সাইজ মানে হচ্ছে বিউটিফুল গার্লস বা বিউটিফুল পিপল ক্যানট কিপ হার লাস্টার সাইজ। বিউটিফুল পিপল যে আছে, ওর নিজের যে গর্বিত চোখ সেটাকে বেশি দিন ধরে রাখতে পারে না। আজকে যৌবন আছে, কালকেও বুড়ো হয়ে যায়, ওর বিউটিটা ক্ষয়ে যায়, ডিকে হয়ে যায়, পর্বত চোখটা নত হয়ে যায়। তো সেই জন্য ইভেন বিউটি ক্যানট কিপ হার লাস্টার সাইজ, ও যে গর্ব করে চোখ দেখায় যখন থাকে, কিন্তু দুদিন পরে যখন সৌন্দর্যটা হয়ে যাবে তখন ও নিজের আর চোখটাকে ধরে রাখতে পারবে না, নত হয়ে যাবে ওর চোখটা। আর নিউ লাইফ লাভ পাইন বিয়ন্ড টুমরো, আর নতুন ভালোবাসা কালকে পুরাতন হয়ে যাবে। আর কি বলবে যে আমার ভালোবাসা ভালো নয়, আর একে ছেড়ে চলে যাবে, ওর কাছে চলে যাবে, এরকম ব্যাপার। ঠিক আছে, মানে সব কিছু বলতে যাচ্ছে যে ভেরি শর্ট লিভড নতুন ভালোবাসা পাই না, কালকে না কালকে হতেই তোমার কি হচ্ছে, ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে, শর্ট লিভড। যে ভালোবাসার যে শর্ট লিভড নেচারটা, সেটাই বোঝাচ্ছে যে আমরা আজকে কাকে ভালোবাসছি, আবার পরশু কাকে ভালোবাসবো তার কোনো ঠিক নেই। চলো বলো, কোনো ডাউট থাকলে। আজকে 3টায় স্ট্যান্ডা করাচ্ছি, পরের দিন বাকিটা করে দেবো সবটা। বলো, এর মধ্যে কোনো ডাউট আছে কিনা বলো। কোনো ডাউট নেই? কোনো ডাউট আছে কি? না। চলো, আর বাকি তোমাদের? ঠিক আছে তাহলে।